হঠাৎ কেন বন্যায় বিপর্যস্ত মরু শহর দুবাই, যেখানে বৃষ্টি হয় না বললেও চলে, সেই অঞ্চলের এই অবস্থা। চলুন জেনে নেওয়া যাক এর পিছনে জিওগ্রাফিক্যাল রিজনগুলি কি। সবার প্রথম কারণ হলো বিশাল আকৃতির ঝড়, যা গালফ অফ ওমানের উপর দিয়ে অ্যারেবিয়ান পেনিনসুলার পাশ দিয়ে, যা প্রথমে ওমানের উপর বৃষ্টিপাত ঘটায়, তারপর দুবাই ভারী বৃষ্টিপাত ঘটায়। দ্বিতীয় কারণ হলো ক্লাইমেট চেঞ্জ। আসলে ক্লাইমেট চেঞ্জের কারণে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। কিছু বিশেষজ্ঞদের মতে এই বছর পৃথিবীর তার হাইয়েস্ট তাপমাত্রায় পৌঁছাবে, যার ফলে দিন প্রতিদিন টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে এবং নিম্নচাপের ফলেও বৃষ্টিপাতের সৃষ্টি হচ্ছে। তৃতীয় কারণ হলো ক্লাউড সিডিং। এটি এমন এক টেকনিক যেখানে আর্টিফিশিয়াল রেন ডেভেলপ করার জন্য করা হয়। এই টেকনিক করার জন্য সয়েল্ড, সিলভার আয়োডাইড, ড্রাই আইসের মতন কিছু কেমিক্যালকে মেঘেদের মাঝে এরোপ্লেনের মাধ্যমে স্প্রে করা হয়, যার ফলে মেঘেদের ঘনত্ব বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে ঝড় এবং ক্লাউড সিডিং এর কারণেই এই অবস্থা দুবাইয়ের।